অভিজিৎ, সব কথা তুমি বুঝবে। আমার জীবনের স্রোত রাজবাড়ির পাথর ডিঙিয়ে চলে যাবে, এই কথাটাই কানে নিয়ে পৃথিবীতে এসেছি। কিছুদিন থেকে তোমাকে উতলা দেখছি। আমাদের সঙ্গে তুমি যে বাঁধনে বাঁধা, সেটা তোমার মনের মধ্যে আলগা হয়ে আসছে। আজ কি সেটা ছিঁড়ল? ওই দেখো সঞ্জয়, গৌরী শিখরের উপর সূর্যাস্তের মূর্তি। কোন আগুনের পাখি মেঘের ডানা মেলে রাত্রির দিকে উড়ে চলেছে। আমার এই পথযাত্রার ছবি অস্তসূর্য আকাশে এঁকে দিল। দেখছো না যুবরাজ, ওই যন্ত্রের চূড়াটা সূর্যাস্ত মেঘের বুক ফুঁড়ে দাঁড়িয়ে আছে, যেন উড়ন্ত পাখির বুকে বান বিঁধেছে। সে তার ডানা ঝুলিয়ে রাত্রির গহ্বরের দিকে পড়ে যাচ্ছে। এ আমার ভালো লাগছে না। এখন বিশ্রামের সময় হলো। চলো যুবরাজ, রাজবাড়ি। যেখানে বাধা সেখানে কি বিশ্রাম আছে? রাজবাড়িতে তোমার যে বাধা এতদিন পরে, সে কথা তুমি কি করে বুঝলে? বুঝলাম যখন শোনা গেল মুক্তধারায় ওরা বাঁধ বেঁধেছে। তোমার এই কথার অর্থ আমি পাইনি। মানুষের ভিতরকার রহস্য বিধাতা বাইরে কোথাও না কোথাও লিখে রেখে দেন। আমার ওই অন্তরের কথা আছে মুক্তধারার মধ্যে। তারই পায়ে যখন ওরা লোহার বেড়ি পরিয়ে দিল, তখন যেন চমক ভেঙে বুঝতে পারল উত্তরকোটে সিংহাসনই আমার জীবন স্রোতের বাঁধ। পথে বেরিয়েছি তারই পথ খুলে দেবার জন্য। যুবরাজ, আমাকেও তোমার সঙ্গী করে নাও। না ভাই, নিজের পথ তোমাকে নিজে খুঁজে বের করতে হবে। আমার পিছনে যদি চলো তাহলে আমিই তোমার পথকে আড়াল করব। তুমি এত কঠোর হও না, আমাকে বাজছে। তুমি আমার হৃদয় জানো, সেই জন্য আঘাত পেয়েও তুমি আমাকে বুঝবে। কোথায় তোমার ডাক পড়েছে, তুমি চলেছ, তা নিয়ে প্রশ্ন করতে চাইনি। কিন্তু যুবরাজ, এই যে সন্ধে হয়ে এসেছে, রাজবাড়িতে ওই যে বন্দিরা দিনাবসানের গান ধরলে, এরও কি কোনো ডাক নেই? যার কঠিন তার গৌরব থাকতে পারে, কিন্তু যা মধুর তারও মূল্য আছে। ভাই, তারই মূল্য দেওয়ার জন্যই কঠিনের সাধনা। সকালে যে আসনে তুমি পূজায় বসো, মনে আছে তো সেদিন তার সামনে একটি শ্বেত পদ্ম দেখে তুমি অবাক হয়েছিলে? তুমি জাগবার আগেই কোন ভোরে ওই পদ্মটি লুকিয়ে কে তুলে এনেছে, জানতে দেয়নি সে কে। কিন্তু এইটুকুর মধ্যে কত সুধাই আছে, সে কথা কি আজ মনে করবার নেই? সেই ভীরু যে আপনাকে গোপন করেছে, কিন্তু আপনার পূজা গোপন করতে পারেনি, তার মুখ তোমার মনে পড়ছে না? পড়ছে বই কি। সেই জন্যই সইতে পারছি না ওই বিভৎসটাকে, যাই ধরনের সঙ্গীত রোধ করে দিয়ে আকাশে লোহার দাঁত মেলে অট্টহাস্য করছে। স্বর্গকে ভালো লেগেছে বলেই দৈত্যর সঙ্গে লড়াই করতে যেতে দ্বিধা করিনি আমি। গোধূলির আলোটি ওই নীল পাহাড়ের উপর মূর্ছিত হয়ে রয়েছে, এর মধ্যে দিয়ে কি একটা কান্নার মূর্তি তোমার হৃদয়ে এসে পৌঁছচ্ছে না? হ্যাঁ, পৌঁছচ্ছে। আমারও বুক কান্নায় ভরে রয়েছে। আমি কঠোরতর অভিমান রাখি না। চেয়ে দেখো, ওই পাখি দেবদারু গাছের চূড়ার ডালটির উপর একলা বসে আছে। ও কি নিড়ে যাবে, না অন্ধকারের ভিতর দিয়ে দূর প্রবাসের অরণ্যে যাত্রা করবে জানি না। কিন্তু ও যে সূর্যাস্তের আকাশের দিকে চুপ করে চেয়ে আছে, এই চেয়ে থাকার সুরটি আমার হৃদয়ে এসে বাজছে। বড় সুন্দর এই পৃথিবী। যা কিছু আমার জীবনকে মধুময় করেছে, সে সমস্তকেই আজ আমি নমস্কার করি। যেতে দিলে না, মেরে ফিরিয়ে দিলে। কি হয়েছে বটু, তোমার কপাল ফেটে রক্ত পড়ছে যে? আমি সকলকে সাবধান করতে বেরিয়েছিলাম, বলেছিলাম যেও না, ফিরে যাও। কি হয়েছে? কি হয়েছে জানো না প্রতিষ্ঠা মানুষ বলি চায়। সে কি কথা?
সেই বেবি কাঁদবার সময় আমার রক্ত ঢেলে দিয়েছে। মনে করেছিল ভেঙে পড়ে এখনো তো ভাঙলো না। ভৈরব তো জাগলেন না। ভাঙবে, সময় এসেছে। তবে শুনেছো ভৈরবের আহ্বান শুনেছো? শুনেছি। সর্বনাশ, তোমার নিষ্কৃতি নেই? না নেই। এই দেখছো না মাথা দিয়ে রক্ত সর্বাঙ্গে ধুলো সইতে পারবে যখন বিদীর্ণ হয়ে যাবে? ভৈরবের প্রসাদে সইতে পারবো। চারিদিকে শত্রু হবে, আপন লোক যখন ধিক্কার দেবে সইতেই হবে। তাহলে ভয় নেই? না, ভয় নেই। বেশ, দুটোকে মনে রেখো। আমিও ওই পথে। ভৈরব আমার যে রথে এঁকে দিয়েছে, তার থেকে অন্ধকারেও আমাকে চিনতে পারে। যুবরাজ বাঁচবার জন্য মহারাজের সাহায্যের জন্য দয়াময় আছে। ডান হাতের কারণ দিয়ে বাঁচানো যায়, তাই ওদের চলাচলের পথ খুলে দিয়েছে। দয়ার উপর নির্ভর করার দীনতা আমি দেখতে পারি। মহারাজ তলা খসিয়ে দিয়েছে। মুক্তি দিয়েছি। দুঃসাহসের কাজ করেছো। মহারাজ খবর বলতে পারবো, যদি এখনই চলে যাও। পথে দাঁড়িয়ে নিরাপদ নয়। সুমন যে কেউ যাওনি। তোমার ছেলেকে নিয়ে গেছে। দিন ফুরোয় ওই পথেই আমি যাব। তাহলে কথা মনে রেখো। যখন তার দেখা পাবে বলো মা চাইছে পথ চেয়ে আছে। বলবো বাবা, তুমি সুমন। জয় ভৈরব, জয় শঙ্কর, জয় প্রলয়ঙ্কর, জয় সংশয় ভেদন, জয় বন্ধন ছেদন, জয় সংকট সংহরণ, শঙ্কর। যুবরাজ, রাজকুমার, আমার বিনীত অভিবাদন গ্রহণ করুন। মহারাজের কাছ থেকে আসছি। কি তার আদেশ? গোপনে বলবো। গোপন কেন? আমার কাছেও গোপন। সেই তো আদেশ। যুবরাজ একবার রাজ শিবিরে পদার্পণ করুন। আমিও সঙ্গে যাব। মহারাজ তা ইচ্ছা করেন না। আমি তবে এই পথেই অপেক্ষা করব। ও তো আর ফিরবে না রে। ঝড়ের মুখে ভাসলো তরি, কুলে আর ভিড়বে না রে। কোন পাগলে নিল ডেকে, কাঁদন গেল পিছে রেখে। ওরে তোর বাহুর বাঁধন ঘিরবে না রে। আমি মারের সাগর পাড়ি দেব বিষম ঝড়ের বায়। আমার ভয় ভাঙাই নাই। মাভৈ বাণীর ভরসা নিয়ে ছেঁড়া পালে বুক ফুলিয়ে তোমার ওই পারেতেই যাবে তরি, ছায়া বটের ছায়। পথ আমারে সেই দেখাবে যে আমারে চায়। আমি অভয় মনে ছাড়বো তরি, এই শুধু মোর দায়। দিন ফুরলে জানি পৌঁছে ঘাটে দেব আনি। আমার দুঃখ দিনের রক্ত কমল তোমার করুণ পায়। আমি মারের সাগর পাড়ি দেব বিষম ঝড়ের বাই।